সব বন্ধুরা প্রথমে আমরা 4টি কাঠের টুকরো নেব। দেখুন আমরা কি মাপে কাটিয়ে নিয়েছি, এভাবে এত তোমরা কেটে নিবে, দেখতে পাচ্ছ। সব বন্ধুরা এবার আমরা নেব একটি পাখা, নেব একটি ডিসি মোটর, নেব একটি 9 ভোল্টের ব্যাটারি, লাগবে একটি সুইচ, অন অফ সুইচ। সো বন্ধুরা এবার আমরা এই দুটো ছোট কাঠের টুকরো আমরা বড় কাঠের টুকরোর উপরে এরকম করে লাগিয়ে দিব এবং তার উপর পৃষ্ঠে আমরা এই লম্বা বাটামটি আমরা এভাবে লাগিয়ে দিব। সো বন্ধুরা আমরা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা লাগিয়ে নিবে, এইরকম করেই লাগিয়ে নিবে। এবার আমরা মোটর লাগাবো বাটামটির মাথায়। সো বন্ধুরা এইভাবে আমরা লাগিয়ে দিব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মোটর লাগানো শেষ। এটা আমরা বোতল কেটে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন উপরে বোতল দিয়ে। সো বন্ধুরা এবার আমরা 9 ভোল্টের ব্যাটারিটি নিব এবং এই জায়গায় লাগিয়ে দিব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আটাতে লাগিয়ে দিলাম। লাগানো শেষ আমাদের। এবার আমরা একটি সুইচ নেব, সুইচটি আমরা লাগিয়ে দিব। সো বন্ধুরা আমরা এই বরাবর সুইচটি লাগিয়ে দিব। সুইচটিও লাগানো শেষ। এবার আমরা মোটরের দুটি তার কানেকশন করব। মাইনাস তার হিসেবে আমরা সাদা তার নিয়েছি, আমরা মাইনাস তারটি লাগিয়ে দিচ্ছি মোটরের মাইনাসের, এবং এখানে আমরা নীল তার ব্যবহার করেছি প্লাস, আমরা মোটরের প্লাসে লাগিয়ে দিলাম। সো বন্ধুরা লাগানো শেষ। এবার কানেকশনটি লক্ষ্য করুন, আমরা মোটরের যে প্লাস তার এসেছে সেটি আমরা সুইচে লাগাবো কানির প্রান্তে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কানির প্রান্তে লাগাচ্ছি এবং যে ব্যাটারির প্লাস আছে সেটা আমরা লাগাবো সুইচের মাঝখানের প্রান্তে। সো বন্ধুরা লাগানো শেষ। এবার মোটরের মাইনাস এবং ব্যাটারির মাইনাস একসাথে করে দিব। সো বন্ধুরা দেখছেন আমরা করে দিয়েছি একসাথে। সো বন্ধুরা আমাদের কানেকশন কমপ্লিট। সো বন্ধুরা এবার আমরা পাখা লাগাচ্ছি, পাখা লাগিয়ে আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি। সো বন্ধুরা আমাদের পাখা লাগানো শেষ, এবার চালিয়ে দেখাচ্ছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাতাস হচ্ছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।